বিকেলের আকাশে তখন নরম ধূসর আলো, কাঁচি ঝুলির মোড়ে জমে উঠেছে চেনা মুখগুলোর ভিড়। কবি তাসাদ্দুক হোসেন হেসে উঠছে হালকা কৌতুকে। কবি মাহবুবের হাতে এক কাপ ধোঁয়া ওঠা চা। কবি রহমান হাবিব গল্পের ভেতরে এক টুকরো স্মৃতি সাজাচ্ছে। আর কবি আনসারউদ্দিন ভূঁইয়া ভাবছে বৃষ্টি নামলেই শহরটা কেন এমন কবিতার মতো ভিজে যায়। কবি আজহারুল ইসলাম ছাতাটা গুটিয়ে রেখে বলল, বৃষ্টি মানেই তো আমাদের শহর, যেখানে রোদও কখনো কখনো প্রেমিকের মতো অপেক্ষা করে। কবি ও আবৃত্তিওয়ালা আমজাদ শ্রাবণ তখন মুগ্ধ গলায় উচ্চারণ করছে, জল ভেজা পথেই তো ফিরে আসে হৃদয়ের পুরনো সংলাপ। তার কণ্ঠে মিশে আছে নরম বৃষ্টির ছন্দ। চায়ের কাপে ঝরে পড়ছে আমাদের অসমাপ্ত কবিতাগুলো। আমি কামরুজ্জামান সেলিম এই মুহূর্তটাকে উচ্চারণ করি যেন প্রতিটি শব্দে জেগে থাকে বন্ধুত্বের গন্ধ। চায়ের ধোঁয়া হয়ে মিশে যায় অজস্র সন্ধ্যার ভেতরে। মাথার উপর বৃষ্টি ঝরছে, আমাদের গল্প, আমাদের স্বপ্ন, আমাদের কণ্ঠ সব মিলে তৈরি করছে এক অন্তহীন আবৃত্তি, এক অন্তহীন আবৃত্তি। রাস্তার ওপারে ব্রহ্মপুত্রের বাতাস হঠাৎ এসে ছুঁয়ে যায় চায়ের দোকানের টিনের চালে। বৃষ্টির সুর বাজে, আর আমরা ছজন কবিও এক স্বপ্ন ভেজা উচ্চারণ মিলে গড়ে তুলি এক বিকেল, যা ভিজে থাকে শুধু বৃষ্টিতে নয়, ভিজে থাকে অনন্ত বন্ধুত্বে, ভিজে থাকে অনন্ত বন্ধুত্বে, কবিতার অদৃশ্য উষ্ণতায়। চা শেষ হয়ে গেলে আমরা কেউ কেউ চুপ, কেউ হাসি, কেউ শুধু তাকাই দূরে, যেন প্রতিটি চাহনি এক একটি অসমাপ্ত পংক্তি, যেন প্রতিটি চাহনি এক একটি অসমাপ্ত পংক্তি, যা একদিন হয়তো লেখা হবে আবার এই কাঁচি ঝুলির মোড়েই। আরো এক বৃষ্টি ভেজা বিকেলের প্রেম, আরো এক বৃষ্টি ভেজা বিকেলের প্রেম, বিকেলের প্রেম, বৃষ্টি ভেজা বিকেলের প্রেম, বৃষ্টি ভেজা বিকেল। কবি কামরুজ্জামান সেলিম, আবৃত্তি আবৃত্তিওয়ালা আমজাদ শ্রাবণ।